হ্যালো গুড ইভিনিং। তোমরা এখন দেখছো ইউএসসি একাডেমি। আমরা এখন দেখে নেব কয়েকটি গ্রুপ কি শুরু করছি। আর এটা তোমাদের করার আগে আজকে আমরা দেখে নেব আমাদের ওয়ে টু লার্ন ম্যাথমেটিক্স ইজ টু শেখার একমাত্র উপায় কি অঙ্ক করে না। অতএব কোনো কিছু শিখতে হলে এই নিয়ে শুরু করা যাক। প্রথমে 100 পর্যন্ত সব জোর সংখ্যা করবো কী করে, একটা সংখ্যার গ্যাপ কত করে 2 করে। যদি পরপর সংখ্যার ডিফারেন্স সেম থাকে, যদি ডিফারেন্স সেম থাকে তাহলে গড় বের করি কী করে। তাহলে গড় বের করার নিয়ম হলো প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই কি 2। এখান থেকে কী পাবো, আমি গড় পাবো। তাহলে গড় কত আসবে, প্রথম সংখ্যা কত 2, শেষ সংখ্যা কত 100, 2 প্লাস 100 বাই কত হবে 2, 100 যোগ 2 কত হয় 102, 102কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 51। অতএব এখান থেকে কি বলা যায়, কত হবে এটা 51। অতএব এখান থেকে কি বলা যায়, আমাদের গড় কত 51। তাহলে আমাদের মোট সমষ্টি কত হবে, গড়ের সঙ্গে যদি আমি যতগুলো রাশি আছে, রাশি কতগুলো আছে দেখো, 2 থেকে শুরু করে সব পরপর কি সংখ্যা জোড় সংখ্যা। তাহলে 100টার মধ্যে মোট জোড় সংখ্যা কতগুলো আছে 50টা। অতএব 51 গুণ 50, 51 গুণ 50 কত হবে 2500। 51 গুণ 50 কত হচ্ছে 2500। কী করে দেখো, গড় কত প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই 2। প্রথম সংখ্যা কত 2, শেষ সংখ্যা কত 100, 2 প্লাস 100 বাই 2 মানে কত 102 বাই 2 অর্থাৎ কত 51। এবার রাশি কতগুলো দেখো, 1 আর 2 যদি আমি 1 থেকে গোনা শুরু করি, 1 2 গুনলাম মানে দুটো সংখ্যা গুনলাম, দুটো সংখ্যার মধ্যে জোড় কতগুলো আছে একটা। অতএব বলা যায় কি দুটোর মধ্যে জোড় একটা। তাহলে 100টার মধ্যে জোড় কতগুলো হবে 50টা। অতএব 51 গুণ 50 কত 2550। নেক্সটে আসি পরেরটা কি আছে, দুটি সংখ্যার যোগফল সংখ্যা দুটির বিয়োগফলের দ্বিগুণ। দুটি সংখ্যার যোগফল, সংখ্যা দুটো কি আমরা জানি না। আমি ধরে নিচ্ছি দুটি সংখ্যা আমার কী কী এক্স আর একটা কি হবে ওয়াই। তাহলে ওদের যোগফল সমান সমান কি বলা যায়, ওদের বিয়োগফল। এবার বিয়োগফলে কী করতে হবে, দ্বিগুণ করতে হবে। তাহলে কি বলা যায়, এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু কি 2 ইন্টু এক্স মাইনাস ওয়াই। এটুকু ক্লিয়ার তো, এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু কি 2 ইন্টু এক্স মাইনাস ওয়াই, ক্লিয়ার এটুকু। এবার এখান থেকে এক্স প্লাস ওয়াই যেমন আছে লিখি, এক্স প্লাস ওয়াই সমান সমান 2x মাইনাস 2y লিখলাম। এই 2x এর পাশে আসলে কী হবে মাইনাস 2x। তাহলে x মাইনাস 2x ইকুয়াল টু মাইনাস 2y মাইনাস ওয়াই। তাহলে এই জায়গাটায় মাইনাস এক্স, এখানটায় আসবে কি মাইনাস 3y, ওয়াই মাইনাস মাইনাস কেটে যাবে। তাহলে এক্স ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে 3 হয়। এখান থেকে এক্স ইকুয়াল টু 3 হয় রইল। এবার এক্স বাই ওয়াই ইকুয়াল টু কী হবে 3/1। তাহলে একটা জায়গায় বইতে বলা আছে কি, মানে প্রশ্নে একটি সংখ্যা 10, আমি বলতে পারি 1 মানে কত 10, বলতেই পারি 1 মানে কত 10। তাহলে 3 মানে কত হবে 30 হবে। আমি একটা সংখ্যাকে যদি 1 বলি, একটা সংখ্যাকে যদি আমি 1 বলি তাহলে 1 মানে আমার কত 10, 3 মানে তাহলে কত হবে 30। এটুকু ক্লিয়ার। 1 মানে যদি হয় 10, 3 মানে কত 30। কিন্তু দেখো এখানে উত্তর 30 আছে, কিন্তু উত্তর আর একটা হতেও পারে। আমি যদি বলি 3 মানে আমার 10 হয়, এরকম তো হতেই পারে, 3 মানেও 10 হতেই পারে, হতে পারে না। আচ্ছা আমি এই সাইডটায়, আচ্ছা মোছার দরকার নেই, আমি এই জায়গাটা একটু করছি, এই জায়গাটায় এই পর্যন্ত আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এইটাও একটু বোঝার চেষ্টা করো। আমি যদি বলি 3 মানে আমার 10, 3 মানে যদি আমার 10 হয়, একটা সংখ্যার অনুপাত আমাদের কী কী আছে 3 আর 1 আছে। যদি বলি 3 মানে আমার 10 হয়, তাহলে 1 মানে কী হবে ঠিক উল্টোটা 10 বাই কী হবে 3। 10/3কে ভাঙলে কী হবে, 10/3কে ভাঙলে হবে 3 পূর্ণ 1-এর 3। 10কে 3 দিয়ে ভাগ করলে কী পাবো 3 পূর্ণ 1-এর 3। অতএব উত্তর আমার কী হতে পারে, উত্তর আমার 30 হতে পারে। উত্তর কী হতে পারে 30 হতে পারে, আবার কী হতে পারে 3 পূর্ণ 1-এর 3। উত্তর একটা হবে 30 আর একটা কি 3 পূর্ণ 1-এর 3। অতএব উত্তর হবে কোনটা, অপশান ডি। ক্লিয়ার। যদি কারো বুঝতে সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করো। বা আচ্ছা 13 সংখ্যা বসাতে মোট কতগুলি অঙ্কের প্রয়োজন। 200 পৃষ্ঠার একটি বইতে পৃষ্ঠা সংখ্যা বসাবে, তাহলে মোট মানে অঙ্ক বলতে ডিজিট দেখো 1 2 3 4 5 6 7 8 9 এরকম করে ডিজিট লিখছি। তারপর 10 দেখো 1 থেকে 9 পর্যন্ত লিখতে ডিজিট কতগুলো গেল একটা করে। আবার 10-এ কটা ডিজিট দুটো, কারণ কি 1 আর 0, 11তে কটা দুটো 1 1। ঠিক সেরকমভাবে 100 যদি বলি 100তে ডিজিট কটা আছে 3টে, কারণ কি 1 তারপর কি দুটো 0। যদি বলে 103, এখানে 3, এখানে 3টে, কারণ কি 1 0 3। এভাবে করি। দেখো যদি আমি 1 অঙ্কের কটা আছে, যেমন দেখো 1 থেকে কত 9, 1 থেকে 9 পর্যন্ত কতগুলো আছে 9টা। এই 9টা ডিজিটে সব তো 1 অঙ্কের সংখ্যা, তাহলে এখানে কত হবে 9টা লাগছে।
তারপর 10 থেকে শুরু করে কত পর্যন্ত 99, এগুলো সব কত অঙ্কের? 2 অঙ্কের। এখানে ডিজিট, এখানে কতগুলো সংখ্যা আছে? 90টা। এগুলো সব কত অঙ্কের? 2 অঙ্কের। অতএব এখানে কতগুলো লাগবে? 180টা। এরপর আছে 100 থেকে শুরু করে 200 পর্যন্ত, 200 পর্যন্ত। এবার এখানে কতগুলো আছে? এখানে আছে মোট 101টা সংখ্যা। কতগুলো সংখ্যা? 101টা সংখ্যা। এবার এগুলো সব কত অঙ্কের? 3 অঙ্কের। এগুলো গুণ করলে কত হয়? 303। এই প্রশ্নটা খুব ভালো করে বুঝো। 1 থেকে 9 পর্যন্ত সব একটা করে ডিজিট, তাহলে এক অঙ্কের ডিজিট কটা আছে? 9টা। তাহলে এখানে মোট কটা ডিজিট? 9টা। 10 থেকে 99 মোট কটা? 90টা। এখানে এগুলো সব কত করে? 2 অঙ্ক করে, কারণ কি 10, 11 সব কত করে অঙ্ক আছে? এতে 2টো করে। 180। 100 থেকে 200 পর্যন্ত মোট কতগুলো? 101টা। তাহলে এখানে ডিজিট কতগুলো করে আছে? 3টে করে। তাহলে এখানে মোট কটা? 303। যোগ করলে কত হবে? 9 আর 3 12, 2 হাতে কত? 1, 8 আর 1 কত? 9, 3 আর 1 4। তাহলে কত হলো? 492। তাহলে কোনটা হচ্ছে? অপশান সি। অপশান সি। নেক্সট, দুটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে 11 ও 18। দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে কি? দুটি সংখ্যার যোগফল 11 এবং গুণফল কত? 18। তাহলে সংখ্যা দুটির অনন্যক। অনন্যক মানে কি বোঝো? তাদের ঠিক উল্টো, মানে তাদের উল্টালে আর কি। সংখ্যা দুটো আমি ধরছি এক্স আর ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই কত হবে? 11। আর এক্স ইন্টু ওয়াই বা এক্স ওয়াই কত হবে? 18। এবার ওরা কি বলেছে? অনন্যক। অনন্যক মানে কি? যদি বলি সংখ্যাটা এক্স, তাহলে অনন্যক কী হবে? 1/x। সেরকমভাবে 1/y, 1/x প্লাস 1/y। তাহলে লসাগু কত হয়? লসাগু হবে xy। আর উপরে কী আসবে? xyকে x দিয়ে ভাগ করলে কী হবে? y। আর xyকে y দিয়ে ভাগ করলে কী হবে? x। অতএব কী আসছে? y প্লাস x বা x প্লাস y একই তো ব্যাপার। তাহলে উপরে থাকছে কি? 11 আর নিচে কি থাকছে? 18। উপরে থাকছে 11, নিচে থাকছে কি? তাহলে এটা কত হলো? 11/18। কত হলো? 11/18। নেক্সট আছে দুটি সংখ্যার অন্তর 11 ও সমষ্টির 1/5 অংশ হলো 9। মানে দুটি সংখ্যার অন্তর অর্থাৎ তাদের কি? বিয়োগফল। তাদের বিয়োগফল কত বলছে? 11। আর তাদের সমষ্টি, সমষ্টি অর্থাৎ কি? যোগফল। যোগফলের সমষ্টির 1/5। সমষ্টি অর্থাৎ এক্স প্লাস ওয়াই, এক্স প্লাস ওয়াইয়ের 1/5। 1/5 বলতে কি? ইন্টু 1/5 কত হয়? 9। তাহলে যোগফল অর্থাৎ এক্স প্লাস ওয়াই কত হবে? এই 5 যদি ওপাশে যায় তাহলে কী হবে? গুণ। 5 9 কত? 45। এখান থেকে আমরা কি পেলাম? এক সংখ্যা দুটির বিয়োগফল 11 আর যোগফল কত? 45। এখান থেকে বলা যায় দুটো সংখ্যার যোগফল আর বিয়োগফল যদি আমরা জানি, তাহলে বড় সংখ্যাটা কী করে পাবো? বড় সংখ্যাটা পাবো ওদের যোগফল কত? 45 যোগ ওদের কি? বিয়োগফল বাই 2। তাহলে 45 প্লাস 11 কত হয়? 56/2 মানে কত হবে? 28। আর ওদের ছোট সংখ্যাটা কী করে পাবো? ছোট সংখ্যাটা পাবো ওদের যোগফল বিয়োগ ওদের বিয়োগফল বাই 30কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? তাহলে একটা সংখ্যা 28। আসতে না পারলে রিমাইন্ড করে আরও একবার। তাহলে উত্তর কত হলো? ডি অপশান 18। প্রথম 35টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? প্রথম 35টি স্বাভাবিক সংখ্যার যোগফল। পরপর n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা কী করে পাই? স্বাভাবিক সংখ্যার যোগফল n ইন্টু n প্লাস 1। n ইন্টু n প্লাস 1 মানে 1 থেকে শুরু করে একদম যদি বলি +2 যোগ +3 যোগ বলি, আমি যদি বলি 99 পর্যন্ত, তাহলে এখানে n এর মান হবে কত? 99 35। এটা নেক্সট, এখানে কি y z এর থেকে 1 বড়, সুতরাং z এর মান কত হবে? দেখো এখানে আমি কি জানি? xy ইকুয়াল টু এইটা আর xz ইকুয়াল টু এইটা। এর চেয়ে বেশি কিছু চাই না। এবার এখান থেকে একটা কাজ করতে পারি কি? আমরা xy থেকে xz বিয়োগ করতে পারি। xy এর মান কত? 96,050 আর xz এর মান কত? 95,625। এটা যদি বিয়োগ করি, বিয়োগ করলে 425 কত হবে? 425। এবার দেখো এখানটায় কী রয়েছে? এখানটা x কমন নিলে কি হয়? y মাইনাস জেড ইকুয়াল টু কত? 425। তাহলে x, এবার দেখো বইতে বলা আছে y জেডের থেকে 1 বড়, অতএব কি y মাইনাস জেড করলে কত পাবো? 1 পাবো। সুতরাং x এর মান কত বেরোচ্ছে? x এর মান বেরোচ্ছে 425। x এর মান কত? 425। আমাদের বের করতে বলেছে কি? আমাদের বের করতে বলেছে জেড এর মান, তাই তো? জেড এর মান। এবার দেখো আমরা তো এক্স জেড এর মান জানি। এক্স জেড গুণ করলে কত হয়? এক্স জেড ইকুয়াল টু কত?
95,625, 95,625। এখানে তাহলে জেডের মান কী হবে? 95,625 বাই এক্স, 95,625 বাই কি এক্স। এবার এক্সের মানটা কত? 425। এইটাকে 425 দিয়ে ভাগ করলে আমরা পাবো 225। বুঝতে পারলে? না বুঝতে পারলে আরও একবার দেখো, না হলে যদি তাও সমস্যা হয় কমেন্টে কমেন্ট করে জানাও। নেক্সট, 7টি সংখ্যার সমষ্টি 235। 7টি সংখ্যার সমষ্টি কত বলেছে? 235। প্রথম 3টি সংখ্যার গড় 23, গড় 23। প্রথম 3টি সংখ্যার গড় 23 মানে মোট কত? 69। প্রথম 3টে সংখ্যার গড় 23 মানে মোট কত? 69। এবং কি বলেছে? শেষ 3টি সংখ্যার গড় কত? 42। তাহলে শেষ 3টি সংখ্যার মোট কত হবে? 3 গুণ 42, অতএব কত? 126। প্রথম 3টে সংখ্যার গড় 23, অতএব মোট কত? 3 গুণ 23 অর্থাৎ 69। আর শেষ 3টে সংখ্যার গড় 42, অতএব 3 গুণ 42 মানে কত? 126। এই দুটো যোগ করলে আমরা পাবো কত? 195। কত? 195। এবার দেখো 7টা তো মোট সংখ্যা, 7টার যোগফল 235, তার মধ্যে 6টা কত? 195। তাহলে যেটা বাকি আছে সেটা কত হবে? বাকি তো আছে একটাই, অতএব 235 মাইনাস কত? 195 করলে কত পাবো? 40। কত পাচ্ছি আমরা? 40। নেক্সট, কোনো ভাগঙ্কে ভাজক ভাজ্যের 2/3 এবং ভাগশেষের কত গুণ? দ্বিগুণ। ভাগশেষ 5 হলে ভাজ্য কত হবে? কি কি আছে এখানে? ভাজক কি কি আছে? ভাজক, ভাজক, ভাজ্য আর কি? ভাগশেষ। ভাজক, ভাজ্য, ভাগশেষ। কোনো ভাগঙ্কে ভাজক ভাজ্যের 2/3, অর্থাৎ কি ভাজ্য যদি হয় 3 তাহলে ভাজক কত হবে? 2। বুঝতে পারছো? ভাজ্যের 2/3, অতএব কি ভাজ্য যদি হয় 3 ভাজক কত হবে? 2। ভাজ্য যদি হয় 3 তাহলে ভাজক কত হবে? 2। কত হবে? 2। আচ্ছা, এবার কি রয়েছে? এবার রয়েছে কি? আবার কি ভাগশেষের দ্বিগুণ। তাহলে ভাজক কী হবে? ভাগশেষের দ্বিগুণ। আচ্ছা, 2 কার দ্বিগুণ? 2 অবশ্যই 1-এর দ্বিগুণ। দেখো বলেছিল কি ভাজক ভাজ্যের 3-এর 2, অর্থাৎ ভাজ্য যদি হয় 3 ভাজক কত? 2। আবার ভাগশেষের দ্বিগুণ 1-এর দ্বিগুণ কত হয়? 2। তাহলে ভাজক, ভাজ্য আর ভাগশেষ এদের প্রত্যেকের অনুপাত আমরা পেয়ে গেলাম। ওদের অনুপাত কত? 2, 3, 1 বা 2:3 কত? 1। প্রশ্নে বলেছে ভাগশেষ যদি হয় 5, কিন্তু আমাদের ভাগশেষ কত রয়েছে? আমাদের ভাগশেষ রয়েছে কত? 5। আমাদের ভাগশেষ কত? 5। আমাদের ভাগশেষ 5। তাহলে 1 মানে যদি হয় 5 তাহলে ভাজ্য তো 3, তাহলে 3 কত হবে? 15। 1 মানে যদি হয় 5 তাহলে 3 মানে কত হবে? 15। নেক্সট, বুঝতে পারলে আশা করি, না হলে জানাও। আচ্ছা, শেষ অঙ্ক আমাদের। কোনো সংখ্যার 4-এর 5 সংখ্যাটির 2/3 অংশের থেকে কত বেশি? 8 বেশি, তবে সংখ্যাটি কত? এই তো কোনো সংখ্যার 4-এর 5। কোনো সংখ্যার 4-এর 5 যখনই এরকম ভগ্নাংশ দেবে তখনই আমরা পুরো সংখ্যাটা ধরবো কী করে? এক্স টেক্স কোনো কিছুই ধরার দরকার নেই। 4/5 আর একটা কী আছে? 2/3। এখানে হর কী কী? এখানে হর 5 আর এখানে হর কত? 3। এই 5 আর 3 এই কী নেব আমরা? এখানে আমরা নেব 5 আর 3। এই 5 আর এই যে কত? 3। 5 আর 3-এর লসাগু কত হয়? 15। 5 আর 3-এর লসাগু কত? 5 আর 3-এর লসাগু কত? 15। আমরা ধরে নেব পুরো সংখ্যাটা কত? 15। পুরো সংখ্যাটা কত? 15। এবার একবার কি করব? 15 4-এর 5। 15 কত? 4-এর 5 কত হবে? 5 3-এ 15, তাহলে 3 4-এ কত? 12। আর একবার কি করব? 15-র 2/3। 15-র 2/3 করলে কি হবে? 10। কত হবে? 10। তাহলে এদের পার্থক্যটা কত হচ্ছে? 2। 15-র 4-এর 5 12 আর 15-র 2/3 কত? 10। পার্থক্য কত? 2। কিন্তু বইতে পার্থক্য কত বলেছে? 8। বইতে পার্থক্য কত? 8 মানে কত গুণ? 4 গুণ। এবার দেখো আমাদের এলসিএম কত? মানে 15 বেরিয়েছিল এলসিএম, এটাই তো আমরা পুরো সংখ্যা ধরেছিলাম। তাহলে এর সঙ্গে কত গুণ হবে? 4 গুণ হবে। তাহলে 15 গুণ 4 মানে কত? 60। অতএব আমাদের সম্পূর্ণ সংখ্যাটি কত? 60। সম্পূর্ণ সংখ্যাটি 8। 5 3-এ 15 আমাদের পুরো সংখ্যা। 15 4/5 কত হয়? 15 4/5 হয় কত? 12। আর 15 2/3 কত? 10। পার্থক্য কত? 2। কিন্তু বইতে বলছে পার্থক্য কত? 8। এটা তো 2-এর 4 গুণ, তাহলে আমাদের সংখ্যাটাও 4 গুণ হয়ে যাবে। 15 গুণ 4 মানে কত? 60। নেক্সট, এনিওয়ে এটাই ছিল আজকে তোমাদের কন্টেন্ট। দেখার জন্য ধন্যবাদ। আর তোমরা যদি প্রত্যেকটা পিডিএফ চাও, পিডিএফ অবশ্যই দরকার, তোমরা তাহলে নিজেরা বাড়িতে বসেও প্র্যাকটিস করতে পারবে। তোমরা
টেলিগ্রামে লিখবে ইউএসসি একাডেমি, ইউএসসি একাডেমি, ইউএসসি একাডেমির নামে লিখলেই তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেল ইউএসসি একাডেমি। এনিওয়ে দেখার জন্য থ্যাংক ইউ।